ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রেজিয়া ফেভারিট রাজশ্রী। আজকে আমি বানাচ্ছি চিলি চিকেন। তো এর জন্য আগেই থেকেই আমি মিক্সিতে একটা পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, টমেটো, মটরশুঁটি, লঙ্কা আর ধনেপাতা আর একটু আদা আর লেবু রসের, যাতে মাংসের থেকে আস্তে গন্ধটা চলে যায়। এবার আমি গ্লাভসটা পরে নেবো, কারণ আমার কাঁচা মাংস ধরতে পছন্দ না। জল দিয়ে দিলাম মশলাগুলো চলতে মাখানোর আগে সব কিছু রেডি করে রাখছি, না হলে আর ধরতে হবে। মিক্সিতে একটুখানি উপর করে লেগে দিয়েছে, যেরকম হয়েছে দেখতে। রেসিপিটা ফলো করতে পারো, আমি অনেকবার বানিয়েছি মিক্সিতে। মাংসটা মেরিনেটে, এটা আমি এখন স্পুন দিয়ে ছাড়বো। তো দেখি ছেড়ে আগে ডাবটা। তেল আমাদের ভালো করে গরম হয়ে গেছে, ছাড়বো কম আঁচে দিয়ে, লো ফ্লেমে একদম আস্তে করে। ততক্ষণ আমি পেঁয়াজ ক্যাপসিকাম কাটি।